তোমরা এখনো জানো না নি শিলচর র্যাপিডো আইছে। শিলচর র্যাপিডো অনেক সার্ভিস দেয় এখন, বাইক আর স্কুটি র্যাপিডো লাগছে এখন পুরো দিন রাত 24 ঘন্টা এখন র্যাপিডো সার্ভিস দেয়। র্যাপিডো আয় অনেক প্রবলেম সলিউশন করছে, যেমন ছাত্ররা দেখো টাইমের মধ্যে স্কুল বা কলেজে ফার্স্ট চাইতে লাগে, তখন এই র্যাপিডো বহুত স্পিডে ট্রাফিক জামও ওভারকাম করিয়া ফাস্ট করিয়া যাইব, একদম ফারিয়ে যাইব, এরপরে গিয়ে ইয়ে করে। এবারে তোমার দেখো হসপিটাল মেডিকেল যত কি ইমার্জেন্সি বা পেশেন্ট দেখা যেতে ফটাফট যাইব, রেলওয়ে স্টেশন আমার রেল মিস হয়ে যাতে ফটাফট যাইব, এরপরে তোমার বিমানবন্দরে যদি ইয়ে হয়ে যায় ফ্লাইট যার গিয়াতে ফটাফট যাইব। আর অফিস যেটা হোক না, পার্টি উর্টি অ্যাটেন্ড করা বা রেস্টুরেন্টে অ্যাটেন্ড করার বুক লাগছে এটা ফটাফট যাইব। আর যদি জিনিস ফনিস যদি ভুলি যাও বা চান্স আনতে বাজার থেকে রেপিডো হইলেও ফটাফট নিয়ে লয়ে যাবে। আর সুবিধা লাগে কি সবটাই রেপিডো কাম করে, সব একটা মানুষের কম তোমার কামলাও লাগতো না, রেপিডো সব ওভারঅল কাম করিয়া দেখা দেখো। শিলচরের মধ্যে যারা রেপিডো জানছে না তো ফটাফট ফোন উঠাও, এরপর রেপিডো অ্যাপ ডাউনলোড তোমরা এই সার্ভিসটা লো, বহুত কম টাকার মধ্যে, বহুত লেস ডিস্টেন্সের মধ্যে লেস অ্যামাউন্ট, তো এটা বহুত খরচা বাঁচি যায়, সব কিছু ওভারঅল এক্সট্রা খরচা বাঁচি যায়। আর গাড়ি বদলানিও টেনশন নাই, তো এখন একটা গাড়ি তোমার সব আইএসবিটি থেকে এনআইটি লয়ে যাইব, যে কোনো বা ডাইরেক্ট লয়ে যাইব। তো এখন জলদি অ্যাপগুলো লো আর ডাউনলোড করো, আর শিলচরের এই যে রেপিডো সার্ভিসগুলো আগে বাড়াও আর লওয়া শুরু করো।